হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হয়তো এইরকম ভিডিও অনেকেই অনেক দিন ধরে খুঁজতেছেন। আপনারা যারা ফানি ভিডিও তৈরি করেন, কমেডি ভিডিও তৈরি করেন, টিকটক ভিডিও তৈরি করেন, সেখানে কিন্তু কিছু ভাইরাল সাউন্ড আছে। অনেকেই কিন্তু সেগুলা তাদের ভিডিওতে ব্যবহার করে, অনেকে কিন্তু সেগুলো ব্যবহার করতে জানে না, অনেক দিন ধরে খুঁজতেছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে দেবো কীভাবে আপনারা কপিরাইট ফ্রি টিকটক সাউন্ড, ফানি ভিডিওর সাউন্ড, অনেক সাউন্ড আছে যেগুলো কিন্তু অনেক ভাইরাল, সেগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, 1 সেকেন্ডেই ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে দেবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মূল ভিডিও শুরুর আগে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওর মধ্যে একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থেকে অল বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক। আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনারা সর্বপ্রথম বন্ধুরা প্লে স্টোরে চলে আসবেন। আপনারা আপনাদের মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন বন্ধুরা ZEDGE। বন্ধুরা আপনারা লিখবেন ZEDGE, লিখে আপনারা কী করবেন, সার্চ দিবেন। বন্ধুরা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা ঠিক সেম এরকম একটি অ্যাপ পেয়ে যান। অ্যাপের লোগোটা আপনারা ভালোভাবে দেখে রাখেন। বন্ধুরা অ্যাপটি পাওয়ার পর আপনারা কী করবেন, ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। ইনস্টল যখন হয়ে যাবে আপনারা এখানে ওপেন বলে একটি লেখা পেয়ে যাবেন। এই ওপেনের মধ্যে আপনারা একটি ক্লিক করে দিবেন। আমি ওপেনের মধ্যে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। যে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বন্ধুরা একটু ওয়েট করেন, লোডিং নিচ্ছে। আপনার সামনে ঠিক সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেসটি শো হওয়ার পর বন্ধুরা এখানে দেখেন বন্ধুরা অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বলে একটি লেখা। এই অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউর উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাগ্রি টু অল, নিচে ডান দিকের কর্নারে অ্যাগ্রি টু অল বলে একটি লেখা পেয়ে যাবেন। সেটির উপর আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে যদি আবার সে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, আপনারা সেটির উপর একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এটা আসলে বন্ধুরা আপনারা বাদ দিয়ে দিবেন। বন্ধুরা এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেসটি শো হওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু বন্ধুরা আপনি অনেকগুলো সাউন্ড পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা এখানে ভাইরাল ওয়ালপেপার, ভিডিও ওয়ালপেপার, রিংটুং সাউন্ড, নোটিফিকেশন সাউন্ড অনেকগুলাই পেয়ে যাবেন। এখানে অনেক দামি দামি ভালো ভালো রিংটুং পেয়ে যাবেন, নোটিফিকেশন সাউন্ড পেয়ে যাবেন। আপনি এখান থেকে যদি আপনার ফানি ভিডিওর জন্য, কমেডি ভিডিওর জন্য, টিকটক ভিডিওর জন্য সাউন্ড, ভাইরাল সাউন্ড ডাউনলোড করতে চান কোনো ধরনের কপিরাইট ছাড়াই, তাহলে এখানে রিংটুং বলে একটি অপশন লেখা, রিংটুংয়ের উপর একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর এখানে মধ্যখানে দেখেন বন্ধুরা একটি ক্যাটাগরি বলে লেখা। এই হোমের ডান দিকে মধ্যখানে একটি ক্যাটাগরি বলে লেখা। এই ক্যাটাগরির উপরে আপনি একটি কী করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে দেখেন অ্যানিমল, বন্ধুরা অ্যানিমল ক্যাটাগরির সাউন্ড নিতে পারবেন আপনি। এখানে দেখেন কমেডি আছে, এডুকেশন আছে, গেম আছে, এন্টারটেইনমেন্ট আছে, বিভিন্ন হ্যাপি, অনেক ক্যাটাগরি এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। যে ক্যাটাগরির সাউন্ড আপনি ডাউনলোড করতে চান বন্ধুরা সেই ক্যাটাগরির উপর ক্লিক করবেন। কারণ আমরা এখন কি করব, টিকটক ভিডিও, ফানি ভিডিও, কমেডি ভিডিওর জন্য সাউন্ড ডাউনলোড করব। সেই জন্য আমরা এখানে দেখেন আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, কমেডি বলে একটি লেখা। এই কমেডি ক্যাটাগরির উপর আমরা একটি ক্লিক করে দেবো। কমেডির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধুরা আপনারা অনেকগুলো সাউন্ড পেয়ে যেতে পারেন। বন্ধুরা এখানে দেখেন অনেকগুলো সাউন্ড, আমি আপনাদেরকে কয়েকটি সাউন্ড, আপনাদেরকে ভাইরাল কয়েকটি টিকটক ফানি ভিডিওর সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন আমি আপনাদেরকে এই সাউন্ডটাই আপনাদেরকে একটু প্লে করে দেখাই। এই সাউন্ডটাই 10 সেকেন্ডের, এই সাউন্ডটাই দেখেন। বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক সাউন্ড আপনি এখানে অনেকগুলো মিউজিকে পেয়ে যাবেন। আমি কিন্তু এখান থেকে মিউজিক ব্যবহার করি না, কারণ মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসে কি আসে না সেটাই আমি জানি না, সেই জন্য আমি মিউজিকের কথা বলতেছি না। এখানে কিন্তু 10 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 6 সেকেন্ডের কিছু বন্ধুরা সাউন্ড এখানেই আপনারা পেয়ে যাবেন, যেগুলা বন্ধুরা ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট আসবে না আপনাদের ভিডিওতে, আপনারা ব্যবহার করতে পারবেন। আমি আরেকটি সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দেখাই। দেখেন বন্ধুরা অনেক ভাইরাল,
বন্ধুরা অনেক ভাইরাল সাউন্ড কিন্তু আপনি এইখানেই পেয়ে যাবেন বন্ধুরা। যেইগুলা সাউন্ড আপনার ভালো লাগে এখান থেকে, এগুলা কিন্তু ফেসবুক ভিডিওর জন্য, শুধুমাত্র ফেসবুক ভিডিওর জন্য। এগুলা যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে যেই সাউন্ডটি আপনি ডাউনলোড করতে চান বন্ধুরা, ধরেন আমি একটি সাউন্ড ডাউনলোড করতে চাচ্ছি, এই সাউন্ডটি আমি ডাউনলোড করব। এই সাউন্ডের উপর আমি একটি ক্লিক করে দেবো। আপনারা যেই সাউন্ডটা ডাউনলোড করতে চান সেই সাউন্ডের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে না, বন্ধুরা একটু সমস্যার কারণে কিন্তু স্ক্রিনটা দেখা যাচ্ছে না বন্ধুরা। ঠিক আপনি সেম এই জায়গায় কিন্তু একটি ডাউনলোডের মতো অপশন পেয়ে যাবেন। এই জায়গায় মধ্যখানে ঠিক এই জায়গায় একটি ডাউনলোডের মতো অপশন পেয়ে যাবেন, এই সাদা এই ডাউনলোডের মতো অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে সেভ টু মিডিয়া ফোল্ডার বলে একটি লেখা পেয়ে যাবেন একদম নিচে। সেভ টু মিডিয়া ফোল্ডারের উপর ক্লিক করার সাথে সাথেই কিন্তু সাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখানে অ্যালাউ হলে অ্যালাউ করে দিবেন বন্ধুরা। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধুরা ভিডিওটি, ওই সাউন্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে বন্ধুরা। শুধু কয়েক মিনিট সময় লাগবে, 1 মিনিটও সময় লাগবে না, ওই সাউন্ডটাই ডাউনলোড হয়ে যাবে। আপনি এইখান থেকে যে কোনো ফানি ভিডিও, টিকটক ভিডিওর জন্য সাউন্ড ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন বন্ধুরা। ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধবরা জানতে পারে, শিখতে পারে, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শককে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান বন্ধুরা। পাওয়ার পর বন্ধুরা আপনি আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।